সাতক্ষীরার বন্যা পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফুল্লাহ কায়সার সুমন। সুমন, বাঁধ ভেঙে প্লাবিত গ্রামগুলোর এখনকার অবস্থা কেমন? প্রিয়ঙ্কা, আমি যদি বলি যে এই পেছনটা গ্রাম, সেটি আসলে মানুষের কাছে এখন কতটা গ্রহণযোগ্য হবে সেটি বলা খুব মুশকিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেটি হচ্ছে আমার পেছনে হচ্ছে পূর্ব দুর্গাবাটি গ্রাম। এখানে মানুষের বসতি ছিল, এখানে ছিল ফসলি জমি, মাছের ঘের, এখানে ছিল মানুষের লক্ষ কোটি টাকার স্বপ্ন। কিন্তু সবকিছু এই খোলপেটুয়া প্রমত্তা খোলপেটুয়া নদীর বেড়ি বাঁধ ভেঙে সব স্বপ্ন বিলীন হয়ে গিয়েছে। আজকে 25টি গ্রাম গতকাল থেকে আজকে বিলীন হয়ে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, প্রশাসন আমাদের কাছে গতকাল থেকে যেটি বলেছেন যে এখানকার মানুষের কাছে শুকনো খাবার এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু আমরা সেই গতকাল থেকে আমি এই স্পটে কাজ করলাম, যতগুলো মানুষের সাথে কথা বললাম, কোনো মানুষ আমাদেরকে জানাননি যে তারা শুকনো খাদ্য বা কোনো ত্রাণ সামগ্রী তাদের কাছে পৌঁছেছে। এমনটি কারো কাছ থেকে আমরা শুনতে পারিনি। এখনো পর্যন্ত সেই বাঁধ ভাঙা পানির স্রোত এখনো বয়ে যাচ্ছে। মানুষের সেই মাছের ঘের, কাঁকড়ার খামার, ফসলি জমি সবকিছু বিলীন হয়ে গিয়েছে। এই অবস্থায় আজকে গতকাল ছিল 25টি গ্রাম, আজকে আমরা কথা বলছিলাম এখানকার মানুষের সাথে, তারা জানাচ্ছিলেন এই লোনা পানি, খোলপেটুয়ার লোনা পানি এখন এই বুড়ি গোয়ালিনী ছাপিয়ে এখন আটুরিয়া কাশিবাড়ির দিকে চলে যাচ্ছে। এটি যদি আরো চলতে থাকে তাহলে বিপন্ন হবে গোটা শ্যামনগর উপজেলা। এই মুহূর্তে মানুষের কথা হচ্ছে যে তাদের জন্য যদি ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা হয়, তার আগে যেন এই বেড়িবাঁধটি টেকসই বেড়িবাঁধের নিশ্চয়তাটি সরকার যেন অবশ্যই এখানকার মানুষের জন্য অবশ্যই তার আগে টেকসই বেড়িবাঁধের ব্যবস্থাটি যেন নিশ্চিত করে। সুমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, সাতক্ষীরা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শরীফুল্লাহ কায়সার সুমন।